আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চকলেট কফি কেক বানাবো। এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি, তো আর এখানে নিয়েছি আমি কফি 1 চামচ এবং মিল্ক, লিকুইড মিল্ক। আসুন আমি মিল্কটা চুলায় দিয়ে দিচ্ছি। আমার কফি চকলেটটাকে আমার মেল্ট করতে হবে। 90 গ্রাম চকলেট আছে, আমি 90 গ্রামের অর্ধেক আমি চকলেট আমি দিয়ে দিচ্ছি মেল্ট করার জন্য, এবং সাথে দিয়ে দিচ্ছি আমি কফি পাউডার। আমি ভালো করে গালিয়ে নেব যাতে চকলেটটা আমার গলে যায়। কারণ আমার বেশি গরম করা যাবে না, আমি চকলেটটা গালিয়ে নিচ্ছি। এবং কফি পাউডারও আমি মিক্স করে দিচ্ছি। আমি একটু ঘন করে নেব। হয়ে গেছে মিক্স। আমি এখন এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আমি ভেঙে নিচ্ছি 2টো ডিম। দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। যে যতটুকু মিষ্টি খাবেন ওই পরিমাণে আপনারা চিনি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি অয়েল এবং সল্ট। এখন আমি ভালো করে মিক্স করে নেব। হ্যান্ড ইলেকট্রনিক বিটার দিয়ে আমি ভালো করে চিনিটা গালিয়ে নেব। হয়ে গেছে, আমার চিনি গলে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলি চেলে নিচ্ছি। 1 কাপ ময়দা এবং 1 কাপ পাউডার মিল্ক এবং বেকিং পাউডার। এখন দিয়ে দিব আমি চকলেট। এবং দিয়ে
দিয়ে দিচ্ছি সাথে 1 চামচ ভ্যানিলা এসেন্স এবং ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ডার্ক কফি চকলেট কেক বানাবো আমি। আমার হয়ে গেছে মিক্স। এখন আমি তেল ব্রাশ করে নিব। ঢেলে দিচ্ছি। আমি একটা কাঠি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতরে বাবল না থাকে। ঝাঁকিয়ে দিচ্ছি যে বাবলগুলো বের হয়ে যায়। 180-তে দিয়েছি 40 মিনিটে। আসসালামু আলাইকুম। এক হাসি রহস্যর এক কথা, আমার মেহমান আসছে তো এর জন্য আমি ওভেন থেকে কেকটা বের করে দেখাতে পারি নাই। মেহমানের কারণে আমার কেক আগেই আমি বের করে ফেলেছি এবং মেহমানকে আমি কেক কেটে খাইয়ে দিলাম। দেখুন কত সুন্দর সফট হয়েছে কেক। আমার চকলেট কেক কত সুন্দর সফট কেক, দেখুন ভেঙে যাচ্ছে, গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, কত সুন্দর সফট কেক হয়েছে আমার। দেখুন, তো আশা করি আপনারা এভাবে বানিয়ে দেখবেন।